পিএসসি অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল পাবলিক সার্ভিস কমিশন। পিএসসিতে চাকরি শুরু আবেদনের প্রক্রিয়া, যোগ্যতা ও শেষ দিন কবে তা জেনে নিন সম্পূর্ণ ভিডিও থেকে। রাজ্য পাবলিক সার্ভিস কমিশন অর্থাৎ পিএসসি বিজ্ঞপ্তিতে জানিয়েছে স্বীকৃত কোনো বিশ্ববিদ্যালয় থেকে ইঞ্জিনিয়ারিং ডিগ্রি অথবা সমতুল্য যোগ্যতা থাকতে হবে এই চাকরির জন্য। রাজ্য পাবলিক সার্ভিস কমিশন বা পিএসসি সে ব্যাপারে একটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে অনলাইনে আবেদন করতে হবে। সরকারি ওয়েবসাইটে আবেদন করতে হবে, সেটি হলো wbpsc.gov.in। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর অফ ইন্ডাস্ট্রিয়াল ট্রেনিং, প্রিন্সিপাল অফ ইন্ডাস্ট্রিয়াল ট্রেনিং ইনস্টিটিউটস পদে নিয়োগ করা হবে। এগুলি রাজ্য প্রযুক্তি এবং প্রশিক্ষণ দপ্তরের অন্তর্গত চাকরি। শিক্ষাগত যোগ্যতা, রাজ্য পাবলিক সার্ভিস কমিশন অর্থাৎ পিএসসি বিজ্ঞপ্তিতে জানিয়েছে স্বীকৃত কোনো বিশ্ববিদ্যালয় থেকে ইঞ্জিনিয়ারিং ডিগ্রি অথবা সমতুল্য যোগ্যতা থাকতে হবে। স্নাতক পাস করার পর 1 বছরের প্র্যাকটিক্যাল অথবা শিক্ষকতার অভিজ্ঞতা থাকতে হবে কোনো নামী সংস্থা অথবা প্রতিষ্ঠিত প্রযুক্তি প্রতিষ্ঠান থেকে। রাজ্য পাবলিক সার্ভিস কমিশন বা পিএসসি জানিয়েছে মোট শূন্যপদের সংখ্যা 12টি, যার মধ্যে এসসি 3টি, ওবিসি এ 1টি, ওবিসি বি 1টি সংরক্ষিত রয়েছে। বয়স এবং আবেদনের খরচ, আবেদনকারীর বয়স হতে হবে 37 বছরের মধ্যে। এখানে আবেদন করতে হবে, খরচ লাগবে 210 টাকা। অনলাইনে সেই টাকা মেটানো যাবে। এ রাজ্যের এসসি এসটি এবং 40% বেশি শারীরিকভাবে অশক্ত তাদের জন্য আবেদনের কোনো খরচ লাগবে না। গুরুত্বপূর্ণ তারিখ, অনলাইনে আবেদন জমা দেওয়ার শুরু 1 ফেব্রুয়ারি থেকে। আবেদন জমার শেষ দিন 21 ফেব্রুয়ারি। অনলাইনে ফি জমা দেওয়ার শেষ দিন 21 ফেব্রুয়ারি। অফলাইনে ফি জমা দেওয়ার শেষ দিন 22 ফেব্রুয়ারি। এ ব্যাপারে পরবর্তী তথ্যের জন্য কমিশনের ওয়েবসাইটে আপডেট থাকতে হবে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, শেয়ার করে অপরকে দেখার সুযোগ করে দেবেন, কমেন্ট বক্সে আপনার অভিমত জানাবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে অল নোটিফিকেশান অন করে দেবেন, তাহলে আমি যখনই ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান আপনার কাছে চলে যাবে আর আপনি সহজেই তা দেখে নিতে পারবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে আছেন তাদের জানাই অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরের ভিডিওতে অন্য কোনো আয়োজনে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।